সমুদ্র জীবন বড়ই ভয়ঙ্কর এক জীবন। জাস্ট পেটের তাগিদে মানুষ কত কিছুই না করে, আর মানুষ যে কতটা রিস্ক নিতে পারে, নিজের জীবনকে কতটা বিপন্ন করতে পারে পেটের তাগিদে, জাস্ট আমাদের এই সমুদ্রগামী জেলে ভাইদেরকে দেখলেই সেটা বোঝা যায়। তো যাই দর্শক, আমাদের এই যে জেলে ভাইরা কিন্তু আজকে আবারও গভীর সমুদ্রের পথে রওনা দিয়েছে মাছ ধরার জন্য। তারা হাড়ভাঙ্গা পরিশ্রম করে, মাছ ধরে, সেই মাছ বিক্রি করে 2 টাকা ইনকাম হয়, আর সেই ইনকাম দিয়েই তাদের সংসার চলে। সংসার নামক সেই চাকা তারা এত হাড়ভাঙ্গা পরিশ্রমের মাধ্যমেই চালায়। আমাদের এই যে বোট, এই বোটটা গতকালকে রওনা দিয়েছে মাছ সমুদ্রের জন্য, যেখানে মূলত আশানুরূপ মাছ পাওয়া যেতে পারে সেই স্থানের জন্য। আর ওনারা কিন্তু দীর্ঘ 12 থেকে 14 ঘন্টার মতো একটানা বোট এভাবে চালাইবে। আর এত সময় বোট চালানোর পরেই তারা তাদের সেই কাঙ্ক্ষিত স্থানে যেতে পারবে। হয়তোবা ক্ষেত্র বিশেষে এর থেকেও বেশি সময়ের প্রয়োজন হতে পারে। তো যাই হোক, এখন হচ্ছে রাত, আর এই রাতে জেলেরা হচ্ছে এখন ওনাদের সব কিছু গোছগাছ করতেছে। মূলত আর কিছুক্ষণ পরেই ওনাদের জাল ফালানোর কাজ শুরু হবে। ওনারা হচ্ছে জাল ফেলবে, তারপরে হচ্ছে নির্দিষ্ট সময় অপেক্ষা, তারপরে আবার জাল টানার কাজ, মাছ ধরার কাজ। আর আমাদের জেলে ভাইরা কিন্তু সবাই বেশ আনন্দের সহিতই আছে, যেহেতু ওনারা কেবলই আসলো সমুদ্রে, আর এই কারণেই একটু ওনাদেরকে বেশি এনার্জেটিক মনে হচ্ছে। যদিও যতক্ষণ এই সমুদ্রে ওনারা থাকবে পুরোটা সময় ধরেই ওনাদেরকে এনার্জেটিক থাকতে হবে, তবে যখন হচ্ছে কেবল প্রথম যায় সমুদ্রে, প্রথম 2-3 দিন ওনাদের এনার্জিটা একটু বেশিই থাকে। এরপরে হচ্ছে অনেকে আস্তে আস্তে করে একটু দুর্বল হয়। তবু যখন কাজের প্রেশার আসে তখন কিন্তু ওনারা দুর্বল, শারীরিকভাবে দুর্বল নাকি মানসিকভাবে দুর্বল, সেটা দেখার মতন সময় বা সুযোগ ওনাদের থাকে না। যাই হোক, ওনারা জাল ফেলছে এবং নির্দিষ্ট সময় পরে এখন ওনাদের জাল টানার কাজও শুরু হয়ে গেছে। এই যে জেলে ভাইরা সবাই জাল টানতেছে। এখন অবধি আশানুরূপ তেমন কোনো মাছের দেখা ওনারা পাচ্ছে না, তবে ছোট কিছু মাছ আসছে। আশা করি আরও বেশ ভালো পরিমাণে মাছ আসবে। আর ধন্যবাদ আমাদের নাসির ভাইকে, যিনি মূলত এত হাড়ভাঙ্গা পরিশ্রম করার পরেও সময় করে আপনাদের জন্য এভাবে মাছ সমুদ্রের অসাধারণ দৃশ্যগুলো ক্যামেরাবন্দি করে থাকে। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি ওই যে একটা ইলিশ মাছ আসছে এবং সেই ইলিশটাকে কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এভাবেই একের পর এক মাছ আসবে, মাছগুলোকে ছাড়ানো হবে এবং একটা সময় আমাদের এই যে বোটের গলই, সেই গলই কিন্তু ভরে উঠবে মাছে। তো বোটের গলই আসলে কতটা ভরবে সেটা হচ্ছে জাল টানা শেষেই আমরা বলতে পারবো। তবে এই যে জাল টানার মাঝপথে কিন্তু মোটামুটি বেশ ভালো পরিমাণে বাতাস ছাড়ছে। সমুদ্রের আবহাওয়াটা আসলে খুবই আনএক্সপেক্টেবল। এখানে কখন কি হবে, কখন বাতাস আসবে, কখন কেউ, সেটা একদমই বলা যায় না। দর্শক দেখতে পাচ্ছেন একটা মোসন মাছ। আপনারা অনেকেই হচ্ছে এই মোসন মাছ খুব বেশি পছন্দ করেন। তো এখন হচ্ছে সেই মোসন মাছ আসলো কেবলই এবং মাছটাকে ছাড়ানো হয়েছে। আর দেখেন একদম জ্যান্ত মোসন মাছ। এভাবে জীবিত মোসন মাছ এর আগে কেউ কখনো দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমি ড্যাম শিওর যারা এই ভিডিওটা দেখতেছেন এখানকার 99.9% মানুষ এর আগে কখনো জীবিত মোসন মাছ দেখে নাই, এবং এমনকি আমি নিজেও এই প্রথম জীবিত মোসন মাছ দেখলাম। তো যাই দর্শক, আমাদের জাল টানার কাজ চলছে, মোটামুটি বেশ ধুমসে চলছে এবং হরেক পদের মাছ আমরা পেয়েছি।
যদিও সবাই হচ্ছে ইলিশ মাছের জন্যই বেশি আশা করে, কারণ ইলিশ মাছের দাম বেশি, অল্প মাছে বেশি পরিমাণে বিক্রি নামে, যে কারণে ইলিশ মাছের প্রতি আমাদের অ্যাট্রাকশনটা একটু বেশিই থাকে। তবে ইলিশ মাছ ছাড়াও হরেক পদের সামুদ্রিক মাছ এই জালে বাজে, আর সেগুলোই আপনারা দেখতে পাচ্ছেন। আর সমুদ্র কিন্তু আস্তে আস্তে করে উত্তল হচ্ছে, একটু বাতাসও আছে, বৃষ্টিও হয়েছে কিছুক্ষণ আগে, যে কারণে সমুদ্রের ঢেউ আস্তে আস্তে করে বাড়তেছে। এই ঢেউ হোক, বৃষ্টি হোক আর বাতাস হোক, যাই হোক, জাল যেহেতু ফালানো হয়েছে, এই জাল টানা কিন্তু শেষ করতেই হবে। জাল টানা শেষ না করে আর কোনো কাজ নাই, আর কোনো কাজ থাকতেও পারে না, কারণ লাখ লাখ টাকার সম্পদ হচ্ছে এই জাল। যাক দর্শক, আমাদের জেলে ভাইরা জাল টানতেছে, মাছ আসতেছে, আর এই যে দেখুন জীবিত ইলিশ, একদম জীবিত ইলিশ। ইলিশ মাছ ছাড়াও কিন্তু এখানে কিংফিশ আছে, তারপর হচ্ছে মোসন মাছ আছে, টুনো ফিশ আছে, হরেক পদের মাছ আছে। এই যে দেখেন কত বড় একটা কিংফিশ আসলো, বিশাল সাইজের একটা কিংফিশ আসলো। কিংফিশ কিন্তু সামুদ্রিক মাছগুলোর ভিতরে অন্যতম স্বাদের একটা মাছ এই কিংফিশ। সো কিংফিশের নামটা যেমন কিং, ওর টেস্টও কিন্তু ঠিক তেমনি কিং। আর হচ্ছে দেখেন সমুদ্রের ঢেউ কিভাবে আমাদের এই বোটে এসে সলাৎ সলাৎ করে বাইরে দিচ্ছে। সো ঢেউ হোক আর যাই হোক, জাল তো টানতেই হবে, মাছ তো তুলতেই হবে। জেলেরা কিন্তু ওনাদের একমাত্র লক্ষ্য যে জাল টানা, মাছ ধরা, সেটাই করে যাচ্ছে, সেদিকেই ওনাদের মনোনিবেশ। ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ। আজকে আসলে খুব বেশি পরিমাণে ইলিশ মাছ আসেনি, যদিও এখন হচ্ছে ইলিশের ভরা মৌসুম। এই সময় আসলে অনেক অনেক বেশি পরিমাণে ইলিশের আশাই করে প্রত্যেকটা জেলে। তবে দেখেন এত বড় জাল, এতগুলো মানুষ সবাই এভাবে একসাথে কাজ করে মাত্র অল্প কিছু পরিমাণ মাছ পেয়েছে। তো মাছ ধরা শেষ করে একটা সময় হচ্ছে রান্না বাড়ার সময় আসলো, যদিও এখন ভোর রাত। এই ভোর রাতেই হচ্ছে রান্না বাড়া হবে, খাওয়া দাওয়া হবে, তারপরে আমাদের সব জেলেরা ঘুমিয়ে পড়বে, মানে রেস্টে যাবে। এরপরে কিন্তু আবার হচ্ছে সকালবেলা আবার কাজ শুরু হবে, আবার মাছ ধরার কাজ শুরু হবে। আর একদিকে আমাদের এই যে রান্না বাড়া চলছে, আর একদিকে মাছ ধরার কাজও চলছে। সো বাবুর্চির কাজ বাবুর্চি করতেছে, আর যাদের হচ্ছে জাল টানার কাজ তারা তাদের কাজ করতেছে। আর মাছ ধরা শেষ করে কিন্তু আবার কিছু জেলে ভাই এখন এই যে এখানে কাজে লেগে গেল। ওনারা মূলত মাছগুলোকে বরফ দিয়ে সংরক্ষণ করবে। মাছ তো আসলে পচনশীল জিনিস, বেশিক্ষণ এভাবে থাকলে নষ্ট হয়ে যাবে। আর এই কারণে মাছ ধরা শেষ হওয়ার সাথে সাথে যত দ্রুত সম্ভব মাছগুলোকে বরফ দিয়ে সংরক্ষণ করতে হবে। তো বরফ দিয়ে সংরক্ষণ করার পরেও কিন্তু ওনাদের অনেক মাছ নষ্ট হয়, কারণ আসলে তাড়াহুড়ো করে বরফ দিতে হয়। সব সময় সব মাছ সমানভাবে বরফ পায় না, অনেক মাছ নষ্ট হয় এই ফিশিং বোটের। যাই হোক, সকল কাজ শেষ করে আমাদের জেলে ভাইরা হচ্ছে এখন বসলো খেতে। খাওয়া দাওয়া শেষ করে ওনারা রেস্টে যাবে। আর আমাদের আজকের ভিডিওটিও এখানেই শেষ হবে। পুরো ভিডিওটি দেখতে কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালোই লেগেছে। আর এমন হরেক পদের সামুদ্রিক মাছের স্বাদ যদি আপনারা নিতে চান, যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে ফিশ ভ্যালি হোয়াটসঅ্যাপ নাম্বার, সেলফোন নাম্বার, ওয়েবসাইট ইউআরএল সহ যাবতীয় সকল ইনফরমেশন পাবেন। তো সবাই ভালো থাকবেন, চারপাশের সবাইকে নিয়ে ভালো থাকবেন। অ্যাডভেঞ্চার বিডি ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।